চীন থেকে আজ এই পার্সেলটা এসেছে, তো চলুন দেখাই কি কি রয়েছে এই পার্সেলটার মধ্যে। আজকে আনবক্সিং করব। ওর বাবার কাছে আছে মেয়ে, ওখান থেকে চিৎকার করছে, ওকে নিয়ে আসনি, ওর বাবার কাছে রেখেছি। এটা হলো আমার ফোনের ব্যাক কভার, স্যামসাং গ্যালাক্সি S22 আলট্রা, তার ব্যাক কভার। ব্যাক কভারটা খুলেই দেখাই আপনাদের কেমন হয়েছে। জাস্ট এই কালারটা আমি নিয়েছি, ফোল্ড করা যায়। কালারটা খুব মিষ্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা। আর কি আছে দেখাই। এটা হলো ফোনের গ্লাস প্রোটেক্টর। এটা দাম নিয়েছে $70। এটা খুলতে হবে, এটা পরে লাগানোর সময় দেখাবো ফোনে। আর এটা হলো বেকিং ট্রে, কেক বেক করার জন্য, কেক বা রুটি, একদম ছোট্ট এটুকু। আর আছে কয়েকটা মেকআপ প্রোডাক্ট। মেকআপ বলতে এটা আছে টারমারিক সানস্ক্রিন বডি লোশন। এটা আছে বডি লোশন, টারমারিক বডি লোশন। এটা আছে টারমারিক বডি লোশন। আর আছে এটা হচ্ছে একটা মাস্কারা, এটা একটা মাস্কারা আছে। তো এই হলো কটা প্রোডাক্ট। তো এই হলো আমার কয়েকটা প্রোডাক্ট। এটা হলো সানস্ক্রিন বডি লোশন, টারমারিক বডি লোশন। আর রয়েছে এটা গ্লাস প্রোটেক্টর, আমার স্যামসাং S22 আলট্রা গ্লাস প্রোটেক্টর। আর হলো এটা ফোনের ব্যাক কভার, স্যামসাং S22 আলট্রা ফোনের ব্যাক কভার। এর পেছনে কালারটা খুব মিষ্টি লাগছে, কালারটা খুব মিষ্টি, তারপর ফুলের কাজটা খুব মিষ্টি লাগছিল, তাই এটা নিয়েছি ফোনের ব্যাক কভার। আর রয়েছে এই যে মাস্কারাটা, এটা হলো একটা নাম, জাস্ট মাস্কারা। এই হলো কয়েকটা জিনিস। টাটা।